আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই অফিসিয়াল ইউটিউব চ্যানেল अगेन। আর আজকে আমার 4V টাটা লেগে অবস্থা খারাপ, আর আমাকে অনেকে জিজ্ঞেস করছিলেন ট্রেনে আওয়াজ হয় অথবা আপনার গিয়ার শিফটিং এ স্মুথনেস পাচ্ছেন না। আজকে আমি আপনাদেরকে একটা দেখাবো যেটা করলে আপনাদের বাইকসের এই প্রবলেমগুলো আর দেখা দিবে না। সামনের স্পোকেটের পার্টটা যেমন এটা হচ্ছে কি, এটা এইভাবে ইনস্টল করা থাকে, একটা স্ক্রু থাকে আর এখানে একটা স্ক্রু থাকে, এগুলো খুলবেন, এদিক দিয়ে একটু লুজ দিলে আপনার এটা বেরিয়ে চলে আসবে। এই যে দেখেন সবগুলো হচ্ছে আপনার বালি ইট সবকিছু যা কিছু আছে সব এখানে ক্লিয়ার করবেন। এটা বাইকটা ক্লিন করার পরে কি অবস্থা, ক্লিন এন্ড ওয়াশ শেষ। আর বাইকটা হচ্ছে এখন কন্ডিশনটা এমন যতটুকু পসিবল আমি ক্লিন করেছি। আর এগুলো হচ্ছে পার্টসগুলো টেনিস পকেটের মধ্যে আপনার এখানে গ্লেজ লুফ করে দিতে হবে। এটা দিয়ে আমি এখন লুফ করে দিব। আর আপনারা দেখেন কিভাবে লুফ করতেছি।